কাক ও বাবুই এক সকালের। পাখির কিচিরমিচির, হালকা বাতাসের শব্দ। বাবুই পাখি এক ডালে বসে দ্রুত নিজের বাসা বুনছে। কাক পাশের ডালে এসে বসে। কাক ঘুম ঘুম গলায়। আহ, এই সকালটা বড় বিরক্তিকর। আবার শুরু করলে দেখছি, তোর সেই সুতোর খেলা। বাবুই হেসে। খেলা বলছো কাকদা? এটা তো আমার ঘর বানানোর শিল্প। এই যে বাঁশের ডগা, নারিকেলের ছোবড়া, সব দিয়ে একটা রাজমহল। কাক ঠোঁট বাঁকিয়ে। রাজমহল? হু, হাওয়ায় উড়ে গেলে তখন দেখবি কেমন রাজা পড়ে ধুলোয়। এই সব বাহার করে কি লাভ? একটা মোটা ডালে বসে থাক, ব্যাস। বাবুই হালকা হেসে। সবাই তো কাক নয় কাকদা। কেউ কেউ স্বপ্ন বুনতেও ভালোবাসে। বাতাসে বাবুইর গাছ দুলে ওঠে, কিন্তু সে থেমে যায় না। কাক গম্ভীর মুখে চারদিকে তাকায়। কাক, এই যে ঝড় উঠতে বসেছে, তখন কোথায় যাবে? তোর ঝুলন্ত দোলনা তো এক ফুটেই পড়ে যাবে। বাবুই, আমার বাসা শুধু সুতো নয় কাকদা, এটা ভালোবাসা, ধৈর্য আর পরিকল্পনার গল্প। ঝড় এলেও আমি আগেই ঠিক জানি কোথায় বাঁধতে হবে, কতটা টান দিতে হবে। কাক কিছুটা মুগ্ধ, কিন্তু মুখে স্বীকার না করে। হু, ঠিক আছে, দেখি কতটুকু টিকে থাকিস। হঠাৎ হালকা বৃষ্টি নামে। কাক ভেজে যাচ্ছে, ডাল থেকে নড়েচড়ে বসছে। বাবুই নিজের বাসার মধ্যে আরাম করে বসে থাকে। কাক গলা কাঁপিয়ে। আহ, এই ঠান্ডা জল, আমার পাখা সব ভিজে গেল। তুই তুই তো বেশ আরামে আছিস। বাবুই মুচকি হেসে। বলে তো ছিলাম, রাজমহল না হোক ঘরটা কাজের। আর কাকদা, এই বৃষ্টিই তো আমার গল্প লেখে, তুমি তো শুনতেই চাও না। সূর্য উকি দেয়, পাখির ডাক আবার শোনা যায়। কাক গা ঝেড়ে বসে, একটু চুপচাপ। কাক শান্তভাবে। তুই খুব খারাপ না রে বাবুই। এই বাসাটা, সত্যি বলতে, তোর মতো কেউ যদি একটু আমার জন্য বানিয়ে দিত। বাবুই চোখ টিপে। চুপি চুপি কবিতা শোনার শখ আছে বুঝি? কাক হাসতে হাসতে। না রে, কিন্তু একটু আরাম, সেটাও তো শিল্পেরই এক রূপ, না? বাবুই কাকের দিকে একটা পাতার টুকরো এগিয়ে দেয়, যেন একসাথে কিছু গড়ে তোলার ইঙ্গিত। বাবুই, চল কাকদা, এবার একসাথে একটা বাসা বানাই, তোর শক্তি আর আমার ধৈর্য মিলে। ঝড় আসুক, গল্প থামবে না। কাক হেসে। চল।